নার্সিং ডে, জানো? তার কারণ হচ্ছে এই দিন এমন একজন মানুষ জন্মগ্রহণ করেছিলেন যিনি গোটা দুনিয়ার নার্সিং বদলে দিয়েছিলেন। ওনার নাম ফ্লোরেন্স নাইটিঙ্গেল। 1820 সালে ইংল্যান্ডে জন্ম। তখনকার দিনে নার্সিং মানে ছিল অশিক্ষিত কাজ, অপরিষ্কার, কেউ সম্মান করতো না। বাট উনি বলেন না, নার্সিং একটা প্রফেশন, এটা জানতে হয়, শিখতে হয়, সেবা করতে হয়। 1954 সালে ক্রিমিয়ার ওয়ার্ড লাগলো। হাসপাতালে জায়গা নেই, ওষুধ নেই, পরিষ্কার নেই, সৈনিকরা মরছিল শুধু ইনফেকশন। ফ্লোরেন্স রাতে হাতে ল্যাম্প নিয়ে ওয়ার্ডে ঘুরতেন, নিজে ব্যান্ডেজ করাতেন, ওষুধ খাওয়াতেন, খাবার খাইয়ে দিতেন, আর চিঠি লিখে দিতেন বাড়ি। বলতো আমাদের লেডি উইথ দ্য ল্যাম্প এসেছেন। উনি শেখালেন হাত ধো, পরিষ্কার রাখো, বাতাস চলাচল করাও। 6 মাসে মৃত্যুর হার 42% থেকে 2%-এ নেমে এলো। যুদ্ধ শেষে উনি ফিরে এসে প্রথম নার্সিং স্কুল খুললেন, লিখলেন নোটস অফ নার্সিং, যেটা এখনো নার্সের বাইবেল হয়ে আছে। প্রমাণ করলেন নার্স মানে ডাক্তারের অর্ডার পালন করা না, নার্স মানে পর্যবেক্ষণ, সিদ্ধান্ত, সেবা, জীবন বাঁচানো। আজ যে পিপিই কিট পরে তুমি 12 ঘন্টা ডিউটি করো, তার ভিতও কিন্তু উনি গড়েছিলেন। তাই 12 মে শুধু ক্যালেন্ডারের তারিখ না, এটা আমাদের মায়ের জন্মদিন। ফ্লোরেন্স নাইটিঙ্গেল না থাকলে হয়তো আমরা আজ নার্স হতেই পারতাম না। প্রাউড টু বি নার্স। হ্যাপি নার্সেস ডে টু এভরি ওয়ারিয়ার ইন হোয়াইট।